আসসালামু আলাইকুম। সো অমিত, আহ, আমরা এখন কথা বলবো আমাদের হাউসহোল্ডের মোস্ট কমন প্রোডাক্ট রেফ্রিজারেটর নিয়ে। সো ফ্রম ইউর এক্সপিরিয়েন্স অ্যান্ড এক্সপার্টিস বলো যে ফর রেফ্রিজারেটর মেনটেনেন্স হোয়াট আর দ্য ডুজ অ্যান্ড ডোন্টস কাস্টমার শুড ফলো? ওকে, সো ফার্স্ট ভাইয়া, যখন আসলে কাস্টমার রেফ্রিজারেটরটা বাসায় নিয়ে আসে, তখন আসলে এটা সবার ফার্স্ট রেকমেন্ডেশন যে বাসায় নিয়ে আসার পরে অ্যাটলিস্ট নো ফ্রস্টের ক্ষেত্রে 12 ঘন্টা পরে আসলে ফ্রিজারটা অন করতে হবে, রেফ্রিজারেটরটা 12 ঘন্টা? 12 ঘন্টা নো ফ্রস্টের ক্ষেত্রে। বাট ফ্রস্টের ক্ষেত্রে যেমন চেস্ট ফ্রিজার হোক বা ফ্রস্ট রেফ্রিজারেটরের ক্ষেত্রে আপনার 6 ঘন্টা ইটস রেকমেন্ডেড। বিকজ না হলে গ্যাস মানে ভেতরে যে কম্প্রেসারের যে গ্যাস আছে, গ্যাসের এর মানে ফ্লোতে সমস্যা হতে পারে, যেটা Okay. আপনার কুলিং পারফরমেন্স আলটিমেটলি ঝামেলা হবে। ওকে সো ইটস রেকমেন্ডেড এন্ড এটা আসলে সবার জন্য একদম মাস্ট ডু। ওকে, সো প্রথম হলো 12 ঘন্টা, মানে বাসায় এনে 12 ঘন্টা ফ্রিজে রেখে দিব। জি, ওকে, নেক্সট। ওকে। তারপরে হচ্ছে যখন আসলে আপনি ফ্রিজটাকে সেট আপ করছেন, আপনাকে এতটুকু মেনশন মানে এনশিওর করতে হবে যেন আপনি দেয়াল এবং Sorry. রেফ্রিজারেটর এটার মাঝে যেন অ্যাটলিস্ট 3 ইঞ্চেস এর মতো গ্যাপ থাকে, অ্যাটলিস্ট ব্যাক ওয়ালের সাথে এক্স্যাক্টলি ব্যাক ওয়ালের সাথে 3 ইঞ্চেস। ঠিক আছে। সো তারপরে এটা ফর এয়ার সার্কুলেশন। ফর এয়ার সার্কুলেশন। আর তারপরে যদি আসলে যাই জাস্ট মানে একদম ইউজারের যখন সাইডে কোনো গাইডেন্স আছে? সাইড এনিথিং ইজ সাইড আসলে মানে ইটস রেকমেন্ডেড যে একদম আসলে দেয়ালের সাথে না লাগানো রাখতে, একটু গ্যাপ রাখা, অ্যাটলিস্ট হালকা গ্যাপ। 3 ইঞ্চেস ইজ নট দ্যাট বিগ গ্যাপ, তাই না ভাইয়া? রাইট। সো তারপরে যদি আসলে কাস্টমার যখন ইউজ করছে, তো ইউজ করার সময় কাস্টমারদের অনেক সময় অনেক ক্ষেত্রে দেখে যে রেফ্রিজারেটরের ভেতরে যেহেতু তারা মানে কোনো একটা এমন না যে সব প্যাকেট জাতীয় খাবার রাখে, খোলা অনেক কিছু রাখে, সো দেখা যাচ্ছে আপনার ভেতরে গন্ধ হতে পারে। সো এই গন্ধ দূর করার জন্য বিভিন্ন রেফ্রিজারেটরে যেমন বিভিন্ন টেকনোলজি আছে, যেমন এলজির ক্ষেত্রে আপনার হাইজিন ফ্রেশ প্লাস আছে, বা কিছু কিছু যেগুলোতে হাইজিন ফ্রেশ প্লাস নাই সেগুলোতে ডিওডোরাইজার আছে। সো এইগুলা তো অটোমেটেড টেকনোলজি, বাট যদি আসলে ইউজার গাইডলাইন কিছু থাকে যে হ্যাঁ কিভাবে ইউজাররা ভেতরের গন্ধ দূর করতে পারে, সেটার জন্য আসলে একটা বাটিতে আপনার কয়েক টুকরা লেবু অথবা আরেকটা বাটিতে আপনার জাস্ট শুকনো চা পাতা, জাস্ট প্যাকেট থেকে খুলে জাস্ট চা পাতা ঢেলে বাটিতে রেখে দিতে পারে খোলা অবস্থাতে রেফ্রিজারেটর কোন একটা জায়গায়। সো এগুলো আসলে আলটিমেটলি ইট উইল হেল্প টু রিডিউস দ্য ওডর। একটা অপশন হলো বাটিতে লেবু দিয়ে লেবুর রস আর না, জাস্ট লেবু কয়েক টুকরা কেটে জাস্ট ভেতরে রেখে দিতে, পানি সহ। হ্যাঁ, জাস্ট লেবুর কয়েক টুকরা রেখে দিতে আচ্ছা, হবে। জাস্ট লেবু কেটে রেখে দিতে। এটা কিন্তু এইটাতে একটা ফ্যাক্ট হচ্ছে যে লেবু তো আসলে খুব বেশি দিন পর্যন্ত আপনার আসলে ফ্রেশ থাকবে না, ওইটা দেখা যাবে যে কয়েকদিন পরে আসলে ওটার ফ্রেশনেসটা চলে যাবে। কিন্তু আপনি চা পাতা, শুকনো চা পাতা যদি রেখে দেন, শুকনো চা পাতা কি রেগুলার ইউজের সময় মানে নরমাল রেফ্রিজারেটর ইউজ করতে কর্নারে চা পাতা রেখে দেন? জাস্ট মনে করেন একটা ছোট বাটিতে নিয়ে কোন একটা কর্নারে বা এখানে কোথাও একটা কর্নারে রেখে দিলেন, বাট রেগুলার খাবার টাবার থাকবে ভিতরে। এক্স্যাক্টলি। আচ্ছা, সো আলটিমেটলি ইট উইল হেল্প টু রিডিউস দ্য ওডর। জানতাম না। এন্ড তারপরে হচ্ছে যে আমরা যখন রেফ্রিজারেটর ক্লিন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে ভেতরে আপনি চাইলে ভিনেগার অথবা লেবুর রস এগুলা দিয়েও আপনি আসলে যদি হালকা একদম নরম পাতলা কাপড় দিয়ে জাস্ট ক্লিন করে নিতে চান, রেফ্রিজারেটর কতদিন পর পর ক্লিন করা উচিত? এনি গাইডলাইন দেয়ার? ইটস রেকমেন্ডেড যে 15 ডেজে প্রতি 15 ডেজে একবার করে আসলে এটা ক্লিন করলে ইট উইল স্টে ভেরি ফ্রেশ। হ্যাঁ, সো তারপরে হচ্ছে যে আপনার এই গ্যাসকেটগুলোর মধ্যে দেখা যায় অনেক সময় আপনার যেহেতু আসলে এটা একটা সারফেসের সাথে একদম লেগে থাকে, তো তখন আসলে এটার মধ্যে বিভিন্ন সময় ময়লা জমে। তো গ্যাসকেটগুলোকে আসলে জাস্ট একদম হালকা গরম পানি অথবা আপনার জাস্ট ভিনেগার দিয়ে হালকা কাপড় দিয়ে জাস্ট ক্লিন করলে, মুছে নিলে ক্লিন হয়ে যাবে। আচ্ছা, ভিনেগার আর পানি দিয়ে এটা ক্লিন করে দিলে? জি, এক্স্যাক্টলি। আচ্ছা। সো তারপরে হচ্ছে যে রেফ্রিজারেটরে যখন টেম্পারেচার সেট করা হয়, এই ক্ষেত্রে আসলে আমাদের দেশের টেম্পারেচার যদি বলি আমরা, খুব বেশি কিন্তু ফ্লাকচুয়েট করে মাঝে মধ্যে, দেখা যায় 40-র কাছাকাছি চলে যায়, আবার কোন সময় বৃষ্টি হলে আবার কমে নিচে চলে আসে। সো টেম্পারেচার আসলে আপনার পারিপার্শ্বিক তাপমাত্রার সাথে আসলে অ্যাডজাস্ট করে রেফ্রিজারেটরের টেম্পারেচারটা আসলে মেইনটেইন করা উচিত। এটা হ্যাঁ, আই অ্যাড উইথ ইউ যে এটা একটা কমন কোশ্চেন দেখা যায়, মানুষজন জিজ্ঞেস করে কত টেম্পারেচার সেট করব। এটার কোনো ফিক্সড অ্যানসার নাই। এক্স্যাক্টলি। আপনি টেম্পারেচার ধরেন হোয়াটএভার, ফ্রিজারে ধরেন আপনার -3,
বা মাইনাস আরো বেশি আরো বেশি ধরেন ডেফিনেটলি যেটাই সেট করেন হোয়াট এভার। সো সেট করার পরে দেন আপনি ফুডের দেখবেন কি স্ট্যান্ডার্ড আছে। এটা যদি ওভার ফ্রোজেন হয় আপনি তখন টেম্পারেচারটা একটু মানে ওয়ার্ম করে দিবেন। রাইট আপনি যদি দেখেন এটা ফ্রোজেন হচ্ছে না তখন আপনি আরো ঠান্ডা আর করে একটু দিবেন। সো ঠান্ডা বেসড করে অন দ্য দিবেন। সিচুয়েশন আই থিংক অ্যাডজাস্টমেন্ট করতে হবে। রাইট। আর তারপরে যদি বলতে হয় ভাইয়া যে দেখা যায় যে ও সরি আই থিংক -3 না, মাইনাস 1 2 3 4 1 to 7 হলো কি রেফ্রিজারেটর টেম্পারেচার, আর Yes, right. ফ্রিজারটা আরো মাইনাস -18 20, হ্যাঁ, -18 প্লাস মাইনাস 3 আর কি, প্লাস মাইনাস এটা হচ্ছে মানে ফ্রিজার পোর্শনের জন্য। সো তারপরে যদি বলতে হয় ভাইয়া যে আমাদের দেশে আসলে বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন সময় লোডশেডিং এর প্রবলেম হয়, পাওয়ার ইলেকট্রিসিটি কাট হয়। সো তখন আসলে ইটস রেকমেন্ডেড যে তখন ট্রাই করা যে একদমই মানে প্রয়োজন না থাকলে রেফ্রিজারেটরটা না খোলা, বিকজ তখন আসলে আপনার রেফ্রিজারেটর কুলিং রিটেনশনের Right. ক্ষেত্রে আসলে একটু Right. ঝামেলা হয় যদি আপনি প্রপারলি আসলে আপনার রেফ্রিজারেটরটা মানে ক্লোজড না থাকে ডিউরিং পাওয়ার কাট। আন্ডারস্টুড। সো দিজ আর মোরলেস ভাইয়া যে কাস্টমার যখন আসলে রেফ্রিজারেটর ইউজ করবে তখন আসলে এই জিনিসগুলো মাথায় রাখলে মোরলেস হি অর শি উইল গেট আ গুড রেজাল্ট ফ্রম মানে দ্য রেফ্রিজারেটর। অ্যান্ড অলসো তার ইউজ করার ক্ষেত্রেও দেখা যায় অনেক দিন পর্যন্ত আসলে একদম নতুনের মতো করে ইউজ করতে পারবে। বুঝতে পারছি আমি। থ্যাংক ইউ, দিস টিপস আর ভেরি হেল্পফুল থ্যাংক ইউ ভাইয়া, এন্ড এগুলা সবার কাজে লাগবে। হোপফুলি ভাইয়া, থ্যাংক ইউ।